আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যে দেখানো হবে মাইক্রো নোভা কোম্পানির আপনার ইলেকট্রিক কেটলি KLS মডেলের 25। এটা হচ্ছে 2.5 লিটার, অত্যন্ত ভালো একটা প্রোডাক্ট। শীতের মধ্যে এটা ব্যবহার করার জন্য অত্যন্ত ভালো একটা প্রোডাক্ট। আর সারা বছরই আপনি ব্যবহার করতে পারবেন, গরম পানি করতে পারবেন খুব সহজে। তা আজকে আমরা এই মাইক্রোনোভা ইলেকট্রিক কেটলি এটা আপনাদেরকে আনবক্স করে দেখাবো এবং এটা প্র্যাকটিক্যাল আপনারা দেখতে পাবেন এবং তারপর আপনারা এটা সুবিধা অসুবিধা রিভিউগুলো আপনারা দেখতে পাবেন। এই যে ইলেকট্রিক কেটলি KLS2 মডেল হচ্ছে KLS-25। এটা হচ্ছে 2.5 লিটার আমরা দেখতে পাচ্ছি। ঠিক আছে, সে দেখো। ওকে, আমরা আনবক্সিং করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে সহযোগিতা করছে জান্নাতিন আলিয়া। এটা হচ্ছে যে আপনার এই যে স্ট্যান্ডটা, এখানে ইলেকট্রিক এটা বসাতে হবে। আমরা এই যে কেটলিটা দেখতে পাচ্ছি, কেটলিটা আগে কেটলিটা ভালো করে দেখানো খোলো। কেটলিটা দেখাবো আগে, খুলো। হ্যাঁ, এটা অনেক বড় স্পেস। আপনি এখানে ইমার্জেন্সিটা এখানে গরম পানি দিবেন। গরম পানি দিয়ে আপনি এটাতে চা, কফি, তারপর ইমার্জেন্সির সময়ে আপনি ভাতও রান্না করতে পারবেন। যাবতীয় গরম করা পানি, গরম করা যাবতীয় সব কিছুই করা যায় এটাতে। আমরা দেখতে পাচ্ছি এটা এইভাবে মুখ বন্ধ করে, তারপর এখানে সুইচ বাটন আছে অন অফ করার। ঠিক আছে, অন অফ করার জন্য। আর আর সবচেয়ে ভালো দিকটা হচ্ছে যে আপনার পানি যখন গরম হবে তখন এটা অটো বন্ধ হয়ে যাবে, যে আপনার ভয়ের কোনো কারণ নেই। এখানে আমরা দেখতে পাচ্ছি যে জিনিসটা, এখানে আমরা যখন এই যে ইলেকট্রিকের যখন সকেটটা লাগাবো তখন এখানে লাইট জ্বলতে থাকবে। ঠিক আছে, এখানে লাইট জ্বলতে থাকবে, যে মার্কো নোভা কোম্পানির। তো অত্যন্ত ভালো একটা প্রোডাক্ট। ওইখানে আছে, ওয়ারেন্টি কার্ড আছে। এবং এটার সাথে যে আপনার কিভাবে আপনি ইউজ করবেন সেগুলোর ডিসক্রিপশনগুলো দেওয়া আছে। ইলেকট্রিক আপনার ডিসক্রিপশন দেখতে পাচ্ছেন। তো যারা এই সম্পর্কে জানতে চান তারা এটা স্ক্রিনশট নিয়ে আপনারা ভালোভাবে দেখতে পারবেন। ঠিক আছে, তো অত্যন্ত ভালো একটা প্রোডাক্ট। এই যে ম্যানুয়াল আপনার গাইড বুক আছে, এটা কিভাবে ইউজ করবেন তার সব ডিটেলস এখানে দেওয়া আছে। ডিটেলস, হ্যাঁ, এখানে সব কিছু ডিটেলসভাবে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো আমার এটা অত্যন্ত ভালো একটা প্রোডাক্ট। বেসিক্যালি হচ্ছে যে আমরা নিজেরাই এটা প্রায় আজকে 3 বছর যাবৎ ব্যবহার করছি। র্যান্ডম ইউজ হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। অত্যন্ত ভালো প্রোডাক্ট। এই শীতের মধ্যে আমার মনে হয় যে প্রত্যেকের প্রয়োজন খুব সহজে অল্প সময়ের মধ্যে
সামান্য সময়ের মধ্যে আপনার পানি গরম হয়ে যায়। সো আমি মনে করি, ব্যক্তিগতভাবে আমি রেফার করি যে আপনারা এটা কিনতে পারেন এবং আপনার গরম পানিগুলো করতে পারেন এবং যাবতীয় কাজে এই গরম পানি আপনারা ব্যবহার করতে পারেন এবং খুব রিজনেবল প্রাইসে অত্যন্ত ভালো একটা প্রোডাক্ট। আপনারা এই প্রোডাক্টটি কিনতে পারেন, অত্যন্ত ভালো একটা প্রোডাক্ট। ধন্যবাদ। আপনাদের সাথে আবার দেখা হবে, আবার কথা হবে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।